তোমরা আমার হাতে যেটা দেখছো অনেকেই বলবে এটা একটা বিয়ার, সাইজও ছোট, কিন্তু এটা কোনো বিয়ার নয়। আর বিয়ারের থেকে নেশা অনেক বেশি হয়। আমার হাতে যে বোতলের সাইজটা দেখছো এটা হচ্ছে 330 ml, আর এটার নাম হচ্ছে শটগান। এটা একটা ওয়াইন। সাধারণ বিয়ারের তুলনায় অনেক বেশি নেশা হয়, কিন্তু দাম বিয়ারের মতোই। এই ক্যাটাগরির মধ্যে আরও 2-3টে ওয়াইন আছে, যেমন ব্রোকোড, রিও, ডিস্কো পান্ডা আর হচ্ছে শটগান। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। এটার মধ্যে 15% অ্যালকোহল আছে। সিলটাও খুব সুন্দর। এটার দাম 150 টাকা। সিলটা অনেকটা টুবকের মতো। এইখানে একটা দেওয়া আছে, এটার মধ্যে আঙুল দিয়ে ধরে টানলেই খুলে যায়। আর বোতলটা পুরোটাই কাঁচের, আর বোতলটা ব্রাউন কালারের। ভেতরের লিকুইডের কালারটা বোঝা যাচ্ছে না। আমি তোমাদেরকে গ্লাসে ঢেলে এই বোতলের লিকুইডের কালারটা দেখাচ্ছি, আর কীরকম গন্ধ তোমাদেরকে আমি বলছি। এটার নাম শটগান, ছোট বন্দুক। গন্ধটা অনেকটা বিয়ারের মতোই। আমি তোমাদের গ্লাসে ঢেলে দেখাচ্ছি এর রংটা কেমন। দেখতে পাচ্ছ হালকা বিয়ারের মতোই কালার, আর গ্লাসের মধ্যে লাইট লাগানো আছে বলে অনেক রকম রং হচ্ছে। তোমরা এটা অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।